रोजिनास क्लाबे समस्त मत्स्य शिकारी बंधु एवं ভিউয়ার্স बंधुদের स्वागत। आज के मे मासेर शेष तारीख, आगामीकाल जून मास पड़ছে। अनेकेई जानते चान आगामी दिने कोन पुकुरगुलो रानिंग आछे बा कोन पुकुरगुलो आगामी दिने चालू हबे। तो जे पुकुरगुलो रानिंग आछे तार एकटी लिस्ट आमी दिচ্ছি, যেখানে 5টি পুকুরের ডিটেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সঙ্গে শেয়ার করব সেই পুকুরের কম বেশি ভিডিও প্রথম দিনের, আর ডেসক্রিপশনের মাধ্যমে আমি সেই সব পুকুরের প্রথম দিনের রিপোর্টের লিংক আমি আপনাদের দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নিতে পারবেন। তো রানিং পুকুর জুন মাস 2022-এ যেগুলো থাকছে এরকম 5টি পুকুর। 1, নতুন বড় পুকুর নসিবপুর। 2, 3 নম্বর চটানধার খাদ নসিবপুর। 3 নম্বর বড় পুকুর চককালিকাবুড়ি। 4, জোড়াপীর পুকুর জয়মোল্লা। 5, হেঁদো পুকুর খেঁগ্রাম। এবারে এই সমস্ত পুকুরের ডিটেল আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, যাতে আপনারা একটা ওভারভিউ আইডিয়া পান, এবং সঙ্গে শেয়ার করব সেই সমস্ত পুকুরের একটু একটু ভিডিও। 1, নতুন বড় পুকুর। নতুন বড় পুকুরের সিট ফিস হচ্ছে 2000 টাকা, একদিনে একটি সিটের মূল্য। ফিশিং শিডিউল হচ্ছে ডেলি, টানা 10 দিন চলবে এটি। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9308564886। অ্যাড্রেস হচ্ছে নসিবপুর গ্রাম পঞ্চায়েত, নসিবপুর, হুগলি। ক্ষমতা বা মিরগেলগুলো সবই তো সাইজ, কেউ কম নেই। হ্যাঁ, সবাই 4 গাছা ফেলছে, আমাকে 3 গাছা ফেলা। তোর খাচ্ছে, তুই ফেলবি কেন? খাচ্ছে সবাই জন্য যাবে, আমি মাছ ধরলে তবে তো মাছটা হবে, ওপর লোক তবে তো শিখতে হবে নাকি ভাই? আপনি কি আরো খেলে জমা দিস না কেন? কোমরে চড়বো, সব মাছ জাত ভাই আমার, তুমি জানো এখানে আমার ঠিক করবে না। 2 নম্বর পুকুর হচ্ছে 3 নম্বর চটানধার খাদ। সিট ফিস হচ্ছে 2000 টাকা, একদিনে একটি সিটের মূল্য। ফিশিং শিডিউল হচ্ছে মঙ্গলবার, শুক্রবার, রবিবার। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7026777819। অ্যাড্রেস হচ্ছে চটানধার, ভান্ডারদহ, নসিবপুর, হুগলি। চোট গায়ে লেগেছিল, ওইখানে ছিল গায়ে, যেখানটা ঢাকা দিলেন ওখানে ইয়ে উঠে গেছে মোটরতে লেগে। আবার বড়শিগুলো লেগে যাবে। 3 নম্বর পুকুর হচ্ছে 3 নম্বর বড় পুকুর। সিট ফিস হচ্ছে 2700 টাকা, একদিনে একটি সিটের মূল্য 2700 টাকা। ফিশিং শিডিউল হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। কন্ট্যাক্ট নাম্বার 8584939459। অ্যাড্রেস হচ্ছে চক কালিকাবুড়ি, জয়মোল্লা, সিঙ্গুর, হুগলি। হ্যাঁ, আরে ওখানে মাছের থেকে আপনার মাছটা বড় আছে, লড়কে দিন একটু পাকা বুড়ো। সকাল দিকে মাছটা খেয়েছে না? হ্যাঁ, এখানে খাওয়া বাজে আমি জানি, ব্যাস বোঝা গেছে, আর টানতে হবে না। 4 নম্বর পুকুর হচ্ছে জোড়াপীর পুকুর। সিট ফিস হচ্ছে 3500 টাকা, একদিনে একটি সিটের মূল্য 3500 টাকা। ফিশিং শিডিউল হচ্ছে বৃহস্পতিবার, শনিবার, রবিবার, সপ্তাহে 3 দিন। কন্ট্যাক্ট নাম্বার হলো 7021892032। অ্যাড্রেস হচ্ছে জয়মোল্লা, সিঙ্গুর, হুগলি। তাহলে এটাই যথেষ্ট, সুন্দর খেয়েছে, ঘুরিয়ে ফুরিয়ে, কারণ নেট ভেজে নিয়ে এরকম নয়, সবাই মাছ পেয়েছে।
ঠিক আছে, নামিয়ে দিন। না দেখায়, ও তো মাছ নড়বেই, কিছু করার নেই। বাঁট দিয়ে ঠেলুন, ল্যান্ডিংটা নয় মুচকে গেলে গল্প শেষ। ঠিক আছে, বড় উঠেছে একটা। 5 নম্বর পুকুর কত নম্বর? হেদো পুকুর। এর সিট ফিস হচ্ছে 5,000 টাকা, অতএব একদিনে একটি সিটের মূল্য 5,000 টাকা। ফিশিং শিডিউল হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9024380668। অ্যাড্রেস হচ্ছে খেগ্রাম, মগরা, হুগলি। আমি এই সমস্ত পুকুরের প্রথম দিনের রিপোর্টের ডিটেল ডেসক্রিপশনে লিঙ্কের মাধ্যমে দিয়ে দিলাম। যারা প্রথম দিনের রিপোর্ট দেখতে ইচ্ছুক তারা সেই লিঙ্কে ক্লিক করে চেক করে নেবেন। বর্তমানে এই পুকুরগুলোয় কেমন কি মাছ খাচ্ছে সম্পূর্ণ রিপোর্ট আমার জানা নেই। যদি আমি কোনো রিপোর্ট আপডেট পাই আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ। এই সাইডটা একদম হয়নি।